হাই, আজকে আমরা লাভবার্ড এবং ককাটেল পাখির ব্রিডিং কোর্স নিয়ে কথা বলবো। দ্যাট মিন্স ভিটামিন এবং ক্যালসিয়াম কোর্স, যে কোর্সটা আছে এটা নিয়ে কথা বলবো। অনেকে আছে যে অনেক দিন যাবত ককাটেল এবং লাভবার্ড পাখি পালতেছেন, জোড়া ঠিক আছে এবং পেয়ার 100% পেয়ার, এজ ঠিক আছে, পুরোপুরি অ্যাডাল্ট, তারপরও কুচিতেই কাজ হচ্ছে না, সব কিছু ঠিক থাকার পরও ডিম বাচ্চা করতেছে না, ডিম দিচ্ছে না, ডিম দিলেও ডিম ফার্টাইল হচ্ছে না, ডিম থেকে বাচ্চা হচ্ছে না। এই সমাধানের জন্য পাখিকে ক্যালসিয়াম এবং ভিটামিন কোর্স করাতে হয়। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কিভাবে শুরু করবেন। তাহলে চলুন শুরু করা যাক। হ্যাঁ, এই বিষয়টা তো আপনাকে সবার আগে খেয়াল করতে হবে, সেটা হলো আপনি চাইলে কিন্তু আগে ভিটামিন এবং ক্যালসিয়াম কোর্স করাবেন না। সেটা হলো আপনাকে সবার আগে যেটা করতে হবে, ওদের খাদ্যাভ্যাসের দিকে আপনাকে আগে লক্ষ্য করতে হবে, যে ওদের খাদ্য তালিকাগুলো দেখতে হবে, যে সিড মিক্সটা ঠিক আছে কিনা, সিড মিক্সের যে উপাদানগুলো আপনার মিলেট, সূর্যমুখী, ক্যানারি, এগুলো সব ঠিক আছে কিনা, ধান ঠিক আছে কিনা, এগুলো খেয়াল করতে হবে আগে। এইগুলো খেয়াল করার পর যেটা করতে হবে, আপনাকে মিনিমাম সপ্তাহে 3 দিন শাকসবজি দিতে হবে, কলমি শাক বা পালং শাক, যাই হোক এইসব শাকসবজি মিনিমাম 3 দিন দিতে হবে। একদিন গ্যাপ দিয়ে 3 দিন শাকসবজি দিতে হবে। আপনার সিড মিক্স তো থাকবেই সাথে, 3 দিন শাকসবজি দিবেন, একদিন সফট ফুড বা আপনি দিবেন এগ ফুড। এই বিষয়ের সফট ফুড এগ ফুডের ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নেবেন, খুব সহজ। তো আপনি সপ্তাহে যখন 3 দিন শাকসবজি, একদিন এগ ফুড, একদিন সফট ফুড নিশ্চিত করবেন, তারপর আপনাকে পরের স্টেপে যেতে হবে। আরেকটা বিষয় যেটা অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো ককাটিয়াল কিন্তু আপনার খুব সেনসিটিভ পাখি, এরা খুব সেনসিটিভ এবং খুব পাখি আপনার, মানে অন্য লেভেলের একটা পাখি, যে এদেরকে আপনার পর্যাপ্ত যদি সিকিউরিটি না দিতে পারেন, সিক্রেট প্লেস না দিতে পারেন, নীরবতা না দিতে পারেন, তাহলে কিন্তু কোনো কোর্সই কাজ হবে না। এদেরকে আপনার যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিতে হবে, যেমন কোনো বিরক্ত করা যাবে না, বারবার খাঁচার সামনে যে কেউ ডিস্টার্ব করতে পারবে না, বা কোনো জোরে শব্দ করা যাবে না। টোটাল কথা প্রাইভেসি যেটাকে বলে, আপনাকে এটাকে 100% প্রাইভেসি আপনি নিশ্চিত করতে হবে, শান্ত নিরিবিলি জায়গায় রাখতে হবে। শুধু খাবার দাবার দিলেই হবে না, যে কেউ বিরক্ত করে বা কোনো বাইরে থেকে অতিরিক্ত শব্দ আসে, সেই ক্ষেত্রে কিন্তু ডিম দিলেও ডিমগুলো ঠিকভাবে তা দেওয়ার সময় এগুলো ফার্টাইল হয় না, এই কারণে। তো এইগুলো আপনাকে সবার আগে খেয়াল করতে হবে, যে সিড মিক্স, ভেজিটেবল, এগ ফুড, সফট ফুড দিলেই কাজ হবে না। এর পাশাপাশি যেটা করতে হবে, ওদেরকে প্রাইভেসিটা ভালোভাবে দিতে হবে। ভালো প্রাইভেসি দিতে পারেন, এরপরে যখন আপনি ক্যালসিয়াম এবং ভিটামিন কোর্সে আসবেন, তখন দেখবেন যে আপনি পুরোপুরি 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন পরের স্টেপে যাই। আপনার সাপ্তাহিক যে ওদের খাদ্যাভ্যাসটা, এটা যখন ঠিক হয়ে যাবে, তারপর আপনাকে ক্যালপ্লেক্স আর ভিটামিন কোর্সে আসতে হবে, মানে ক্যালসিয়াম এবং ভিটামিন কোর্সে। তো ক্যালসিয়াম প্রথমে করাতে হবে আপনার শুরুতে, দুইটা একসাথে না, প্রথমে ক্যালসিয়ামটা করাবেন। ক্যালসিয়ামের জন্য সবচেয়ে ভালো যেটা হলো ক্যালপ্লেক্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন, স্কোয়ার কোম্পানির 100 ml একটা ওষুধ, এই যে দেখতে পাচ্ছেন। এই ক্যালপ্লেক্সটা আপনাকে নিতে হবে। আপনার খাবারের নিয়মটা খুবই সহজ, অবশ্যই নেওয়ার আগে ডেটটা দেখে নেবেন, ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট দেখে নেবেন। এই জিনিসটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা খেয়াল করবেন। এটা নিতে হবে সবার আগে আপনাকে, ক্যালপ্লেক্সটা। আর একটা খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি, এটা আপনাকে খাওয়ানোর আগে যেটা করতে হবে, আপনাকে পাখির যে আছে খাঁচা, সেখান থেকে আগের দিন রাত্রে পানিটা বের করে রাখতে হবে। আগের দিন রাত্রে পানির বাটি বা পানির পাত্র যেটা আছে, ওটা আপনি বের করে রাখবেন। পরদিন সকালবেলা আপনি 1 লিটার পানিতে 1 মিলিমিটার সিরাপ নেবেন। আপনার যে সিরিজ আছে, সিরিজ দেখবেন যে 1 মিলিমিটার 2 মিলিমিটারের মাপ দেওয়া থাকে, সেই সিরিজের মাপে বা আপনি আপনার মাপে 1 মিলিমিটার, 1 লিটার বোতলের পানিতে, 1 লিটার পানিতে 1 মিলিমিটার সিরাপ এখান থেকে নেবেন, নিয়ে ভালোভাবে মিক্স করবেন, 5 মিনিট মিক্স করে তারপর এটা আপনি পানির পাত্রে বা বাটিতে এটাকে খেতে দিবেন পাখিকে। এবং এটা 8 ঘন্টা রাখবেন, কিছুতেই 8 ঘন্টার বেশি রাখবেন না, 8 ঘন্টা পর পানিটা ফেলে দিবেন। এইভাবে টানা 7 দিন আপনাকে, এটা 7 দিন বা 5 দিন থেকে 7 দিন এই ক্যালপ্লেক্সটা খাওয়াতে হবে। ক্যালসিয়ামটা খাওয়ার পর 2 দিন গ্যাপ দেবেন, 2 দিন আবার সাদা পানি খাওয়াবেন। 2 দিন পর এই সেলটা নেবেন, ভিটামিন কোর্স যেটা, এটা পাখির ব্রিডিংয়ের জন্য, ব্রিডিং পাখির জন্য খুবই ভালো একটা ওষুধ, খুবই ভালো একটা জিনিস। এটা আপনার পাখি 100% রেজাল্ট দেয় ভালো পাখির জন্য। এটাও স্কোয়ার কোম্পানির একটা ওষুধ, সেল 100 মিলিমিটার। অবশ্যই নেওয়ার আগে এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার, এটা ভালোভাবে লক্ষ্য করুন, সেল স্কোয়ার কোম্পানির, এটা 100 মিলিমিটারের একটা সিরাপ দেখতে পাচ্ছেন ভিডিওতে, ভালোভাবে লক্ষ্য করুন, দেখে রাখুন। সেল সলিউশন, এটা আপনি যে কোনো ফার্মেসি বা ভালো পাখির দোকানগুলোতে পাবেন। এটা ব্যবহারের নিয়মটা আমি বলে দিচ্ছি, সেম নিয়ম। 1 লিটার পানিতে 1 মিলিমিটার সিরাপ নিয়ে 5 মিনিট ধরে মিক্স করবেন। 1 লিটার পানিতে 1 মিলিমিটার, 1 মিলিমিটারের বেশি নেবেন না, এটা 1 মিলিমিটার নিয়ে পরিমাণ মতো নিয়ে
5 মিনিট পানিতে ভালোভাবে মিশিয়ে পাখিকে খেতে দিবেন। সেম নিয়ম, আগের দিন রাত্রে পানি বের করে রাখবেন, সকালে খেতে দিবেন, তাহলে দেখবেন যে অবশ্যই খাবে। এটা খাওয়াবেন 5 দিন। যদি ক্যালসিয়াম 7 দিন খাওয়ান তাহলে এটা খাওয়াবেন 2 দিন কম খাওয়াবেন, 5 দিন টানা 5 দিন খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনি আপনার ব্রিডিং পাখির জন্য 100% রেজাল্ট পাবেন। আমি আমার লাভবার্ডের ক্ষেত্রে এই জিনিসটা ট্রাই করেছি এবং 100% রেজাল্ট পেয়েছি। তো আশা করি আপনারাও রেজাল্ট পাবেন। তবে অবশ্যই খাদ্যাভ্যাসটা দেখতে হবে, আপনার ভালোভাবে শাকসবজি দিতে হবে, এগ ফুড, সফট ফুড এগুলোও দিতে হবে। এগুলো যখন দিবেন, তারপর যখন আপনি ক্যালসিয়াম এবং ভিটামিন কোর্সটা করাবেন, তখন দেখবেন যে আপনি 100% রেজাল্ট পাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।